দিনের ন্যায় আজকেও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। স্ক্রিনে একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, যেটির নাম হচ্ছে ডেক্সট্রিম। এটি বাংলাদেশের বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস নামক একটি কোম্পানি দীর্ঘদিন বিশ্বস্ততার সাথে বাজারজাতকরণ করে আসছে। আজকে আমরা জানবো আসলে ডেক্সট্রিম কি জাতীয় সিরাপ, ডেক্সট্রিম আসলে কী রোগের জন্য কাজ করে এবং কীভাবে কাজ করে এবং খাওয়ার নিয়মাবলী বিস্তারিত নিয়ে আলোচনা করব। তো মাই মেডি ল্যাব চ্যানেলের সাথেই থাকুন।